হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমাদের দৈনন্দিন কাজে ব্যবহৃত দুইটা গুরুত্বপূর্ণ হোম অ্যাপ্লায়েন্স নিয়ে আলোচনা করব। এক হচ্ছে এয়ার কন্ডিশনার বা এসি, দুই হচ্ছে রেফ্রিজারেটর বা ফ্রিজ। তো একটা এয়ার কন্ডিশনার বা এসি কতটা পাওয়ার কনজিউম করে, কতটা পাওয়ার খরচ করে এবং কতটা কারেন্ট নেয়, এবং সেই কারেন্টের জন্য কোন তারের সাইজটা বা কত স্কোয়ার এমএম এর তার সুইটেবল হবে, এবং 1 টন এসি বা 2 টন এসি দ্বারা কি বোঝানো হয়, এটা দ্বারা কি আসলে এসির ওজন বোঝানো হয় নাকি কি বোঝানো হয়, এবং একই সাথে একটা ফ্রিজ কতটা পাওয়ার গ্রহণ করে বা খরচ করে এবং তার জন্য কত সাইজের তারের প্রয়োজন, সবগুলো বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নেবেন, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেরি না করে শুরু করে ফেলি ভিডিও। তো বন্ধুরা, প্রথমেই আমি এসি এর প্রকারভেদ নিয়ে কথা বলবো। তো যদিও এটা শীতের মৌসুম, এসি এর কোনো প্রকার প্রয়োজনই এখন নেই, তারপরও বিষয়গুলো জেনে রাখা ভালো বলে আমি মনে করি। তো যাই হোক, এসি বিভিন্নভাবে প্রকারভেদ করা হয়, তবে আমরা সচরাচর কয়েক প্রকার এসির সাথে পরিচিত এবং এগুলোই সবচাইতে বেশি ব্যবহার করা হয়। যেমন হচ্ছে স্প্লিট টাইপ এসি, উইন্ডো টাইপ এসি, প্যাকেজ টাইপ এসি এবং সেন্ট্রাল এসি। স্প্লিট টাইপ এসি যে এসির ইনডোর এবং আউটডোর দুইটি অংশে বিভক্ত থাকে তাকে স্প্লিট টাইপ এসি বলে, যার ইনডোর অংশ ইভাপোরেটর এবং ব্লোয়ার ফ্যানের সমন্বয়ে গঠিত এবং আউটডোর অংশ কম্প্রেসার কন্ডেনসারের সমন্বয়ে গঠিত। উইন্ডো টাইপ এসি যে এসির সকল অংশ একটি কেসিংয়ে আবদ্ধ থাকে এবং জানালার সমান উচ্চতায় স্থাপন করা হয়, অর্থাৎ জানালায় স্থাপন করা হয়, সেটাই হচ্ছে উইন্ডো টাইপ এসি। প্যাকেজ টাইপ এসি যে সকল এয়ার কন্ডিশনার 5 থেকে 100 টন বা তার অধিক ক্যাপাসিটি সম্পন্ন এবং সকল অংশ একটি ক্যাসিংয়ে আবদ্ধ থাকে তাকে প্যাকেজ টাইপ এয়ার কন্ডিশনার বলা হয়। সেন্ট্রাল এসি যে এসি একটি নির্দিষ্ট স্থানে স্থাপন করে ডাক্টের মাধ্যমে নিয়ন্ত্রিত বিভিন্ন রূপে তাপমাত্রা, আর্দ্রতা ইত্যাদি নিয়ন্ত্রণ করা হয় তাকে সেন্ট্রাল এসি বলা হয়। তো এবার কথা বলবো টোন নিয়ে। টোন কি? তো আপনার কি মনে হয় টোন আসলে এসির ওজন, অর্থাৎ 1 টন এসি মানে পুরো এসি সিস্টেমের যে ওজনটা সেটাই 1 টন? না বন্ধুরা, আসলে সেটা নয়। এখানে 1 টন এসি বলতে বোঝানো হচ্ছে যে 1 টন একটা বরফের টুকরো যদি একটা রুমের মধ্যে রাখা হয় তাহলে 1 ঘন্টায় রুমটা যতটুকু ঠান্ডা হবে, সেম 1 টন সাইজের একটা এসি 1 ঘন্টা ওই রুমের ভিতর চালালে ততটা ঠান্ডা করতে পারবে। এখানে 1 টন সমান হচ্ছে 12,000 BTU পার আওয়ার। বিটিইউ মানে হচ্ছে ব্রিটিশ থার্মাল ইউনিট। 1 টন এসি হচ্ছে 12,000 ব্রিটিশ থার্মাল ইউনিট পার আওয়ার। 2 টন এসি হলে সেটা 24,000 ব্রিটিশ থার্মাল পার আওয়ার। তো এটা এই বিটিইউ না বলে ডাইরেক্ট 1 টন বলা হয়। তো এটা দ্বারা আসলে এসির ওজন বোঝানো হয় না, এটা হচ্ছে একটা এসির ঠান্ডা করার ক্ষমতা বোঝানো হয়, অর্থাৎ এসিটা কতটুকু ঠান্ডা করতে পারবে। তো এই টোনটা হচ্ছে আসলে এসির ঠান্ডা করার ক্ষমতা। এবার হচ্ছে এসির বৈদ্যুতিক ক্ষমতা, অর্থাৎ একটা এসি কতটা পাওয়ার গ্রহণ করে বা পাওয়ার খরচ করে। তো আমরা জানলাম যে 1 টন সমান 12,000 BTU পার আওয়ার ব্রিটিশ থার্মাল ইউনিট, সেটা ছিল হচ্ছে ঠান্ডা করার ক্ষমতা। তো এবার জানবো আমরা বৈদ্যুতিক পাওয়ার। তো 1 টন সমান হচ্ছে 3,516.85 ওয়াট বৈদ্যুতিক ক্ষমতা। এটা হচ্ছে একটা 1 টন এসির বৈদ্যুতিক পাওয়ার খরচ, অর্থাৎ একটা 1 টন এসি 3,516.85 ওয়াট বিদ্যুৎ গ্রহণ করে। তো সাপোজ ধরে নিলাম আমরা 1.5 টন একটা এসি ব্যবহার করব। তো 1 টন সমান যেহেতু 3,516.85 ওয়াট, তাহলে সেটাকে যদি আমরা 1.5 দিয়ে গুণ দেই 1.5 টন এসির জন্য, তাহলে সেটা পাওয়া যাবে 5,275.275 ওয়াট। এটা হচ্ছে 1.5 টন এসির পাওয়ার বা ক্ষমতা, বা কতটা পাওয়ার খরচ করবে বৈদ্যুতিক পাওয়ার সেটা। তো এবার আমরা কারেন্ট বের করব যে একটা এসি কতটা কারেন্ট গ্রহণ করে। তো কারেন্ট বের করার একটা ফর্মুলা রয়েছে, P = VI। এখানে P হচ্ছে পাওয়ার, 1.5 টন এসির জন্য যে গুণ করে পেলাম 5,275.275 ওয়াট, সেই পাওয়ারটা এখানে বসাতে হবে। V হচ্ছে আমাদের সাপ্লাই ভোল্টেজ, সিঙ্গেল ফেজের 230 ভোল্ট। I হচ্ছে কারেন্ট, আমরা কারেন্টের মান বের করব। তো আইটা এই পাশে নিয়ে নিলে P/V, অর্থাৎ পাওয়ারকে ভোল্টেজ দিয়ে ভাগ দিলেই আমাদের কারেন্টের মানটা পাওয়া যাবে। তো 5,275.275 ওয়াটকে 230 দিয়ে ভাগ করলে 22.93 অ্যাম্পিয়ার পাওয়া যায়। তো একটা 1.5 টন এসি 22.93 অ্যাম্পিয়ার কারেন্ট গ্রহণ করবে, অর্থাৎ এতটা কারেন্ট তার দিয়ে প্রবাহিত হবে একটা এসিতে। তো
তো রাউন্ড ফিগার ধরে নিলাম যে একটা এসি 1.5 টন এসি 25 অ্যাম্পিয়ার কারেন্ট নেবে। তাহলে এবার আমাদের তারের সাইজটা নির্ণয় করতে হবে যে কত mm স্কোয়ারের তার 25 অ্যাম্পিয়ার কারেন্ট নিতে পারে। তো তার জন্য তারের সাইজ সিলেকশনের একটা চার্ট বা টেবিল আছে আমার কাছে। তো টেবিলে আমি দেখতে পাচ্ছি যে 1.0 mm স্কোয়ারের তার সর্বোচ্চ 17 অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্ট নিতে পারে, 1.5 mm স্কোয়ারের তার সর্বোচ্চ 22 অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্ট নিতে পারে এবং 2.5 mm স্কোয়ারের তার সর্বোচ্চ 30 অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্ট নিতে পারে। তো আমাদের প্রয়োজন ছিল 1.5 টন এসির জন্য 25 অ্যাম্পিয়ার কারেন্ট। তো আমরা 2.5 mm স্কোয়ারের তার যদি ব্যবহার করি তাহলে সে তারটা সর্বোচ্চ 30 অ্যাম্পিয়ার কারেন্ট নিতে পারবে। তো 1.5 টন এসির জন্য 2.5 mm স্কোয়ারের তারটাই যথেষ্ট। তো আমরা যদি আরও ভালো ফিডব্যাক পেতে চাই যে আরেকটু মোটা তার লাগাবো, তাহলে আমরা 4 mm স্কোয়ারের তার লাগাতে পারি, সেটা 40 অ্যাম্পিয়ার পর্যন্ত সর্বোচ্চ কারেন্ট পরিবাহিতা করতে পারবে। এ তারের সাইজটা কার্যকর হবে শুধুমাত্র কপার তারের জন্য। এবার আমি কথা বলবো ফ্রিজ নিয়ে। ফ্রিজের বিষয়টা এসির চাইতে একটু সহজ বলে আমি মনে করি, কারণ একটা ফ্রিজে নেম প্লেট দেওয়া থাকে বা একটা ইনফরমেশন চার্ট দেওয়া থাকে, সেখানে লেখা থাকে যে ফ্রিজটা কত ভোল্টেজ এবং কত অ্যাম্পিয়ার কারেন্ট নিবে এবং অটও উল্লেখ করা থাকে যে কতটা ওয়াট পাওয়ার গ্রহণ করবে। তো যদি কারেন্টটা দেয়াই থাকে তাহলে তো আমাদের তারের সাইজ নির্ণয় করা খুবই সহজ। তারপর একটা ফ্রিজের নেম প্লেট নিয়ে আমি একটু কথা বলবো। তো আমরা দেখতে পাচ্ছি এটা একটা এলজি ফ্রিজের নেম প্লেট এবং এখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে। এখানে লেখা আছে 220 ভোল্ট থেকে 240 ভোল্ট 50 হার্জ, মানে সিঙ্গেল ফেজের ভোল্টেজ, আর আমাদের বাংলাদেশে তো 50 হার্জই ব্যবহার করা হয়। এবং এখানে দেওয়া আছে রেটেড কারেন্ট 1.24 অ্যাম্পিয়ার। তো এখানে কারেন্টটা দেওয়া আছে এবং এখানে দুইটা পাওয়ার দেওয়া আছে, একটা ল্যাম্পের আর একটা ডিফোর্সিং ইনপুট। তো ল্যাম্পেরটা 20 ওয়াট এবং ডিফোর্সিং ইনপুট হচ্ছে 250 ওয়াট। তো এই দুটো ওয়াট যদি আমরা যোগ করি তাহলে আমাদের টোটাল পাওয়ার খরচটা আসবে 270 ওয়াট। তো 270 ওয়াটকে যদি আমরা ভোল্টেজ দিয়ে ভাগ দেই, 230 দিয়ে ভাগ দেই, তাহলে আমরা কারেন্টের মানটা পাবো 1.17 অ্যাম্পিয়ার। অর্থাৎ এখানে যে রেটেড কারেন্টটা দেওয়া আছে সেটা কিন্তু দেওয়া ছিল 1.24 অ্যাম্পিয়ার। তাহলে এখানে যে কারেন্টের মান দেওয়া আছে সেই অনুযায়ী যদি আমরা তার সিলেক্ট করি, তারের সাইজ সিলেক্ট করি, তাহলে কিন্তু আমরা আমাদের ফ্রিজের জন্য পারফেক্ট বা সুইটেবল তারটা পেয়ে যাব। তো যেহেতু এখানে খুব অল্প কারেন্ট 1.24 অ্যাম্পিয়ার, তো যে কোনো ফ্রিজের জন্য আমি মনে করি যে 1.5 mm স্কোয়ারের তারই হচ্ছে পারফেক্ট। যেহেতু 1.5 mm স্কোয়ারের পিওর কপার তার 22 অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্ট লোড নিতে পারবে, কারণ একটা ফ্রিজ খুবই কম পাওয়ার ইউজ করে বা খরচ করে এবং খুব কম কারেন্ট নেয়। তো ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এই ছিল এই ভিডিওর আলোচ্য বিষয়।